আরে দাঁড়াও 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 মুখটা দেখি কে কে যাচ্ছে। আরে দাঁড়াও মুখটা দেখি, লজ্জায় গাইজ ও মুখ দেখাতে যাচ্ছে না, ছুটছে। আরে দাঁড়াও দাঁড়াও কে चला चला और बढ़ता गया तुम्हारी राह में साथ सांस लेता गया। হ্যালো গাইজ, গুড মর্নিং, সকলকে জানাই স্বাগত। কালকে ব্লগ একটা ছেড়েছিলাম, যেটা আমার ফার্স্ট ব্লগ, সেই ব্লগটা নিশ্চয়ই সকালে দেখেছো। আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই সকাল 7টা থেকে 9টা পর্যন্ত পড়িয়েছিলাম, পড়ানোর পর তারপরে এসেছি এই পুকুর পাড়ে, যেখানে প্রায় আমার অবসর টাইমে বেশিরভাগ টাইমটা এখানেই কাটে। এখানটায় আমি বসে থাকি, দেখো এই প্লেসটা, এখানে বসে থাকি। এদিকে একটা পুকুর রয়েছে আর এই দিকে একটা পুকুর রয়েছে, আর সামনে দেখো বিশাল বড় জমিনের ক্ষেত। গাইজ আগে 3 ফসলা ধানের চাষ হতো, আউশ আমন বড়, কিন্তু এখন তো আর হয় না, এখন 2 ফসলা চাষ হয়। একবার আমাদের ধান চাষ হয়ে জমিতে সমস্ত ধান উঠে গেছে, আবার ধান চাষ হবে। তার জন্য দেখো A few moments later. গাইজ যেখানে রয়েছি সেখানে প্রচণ্ড বাতাস হচ্ছে। এই প্রচণ্ড বাতাসে খুব ভালো লাগছে নিজেকে। এখানে মনে হয় আরও কিছুটা সময় দাঁড়িয়ে থাকি মনে হচ্ছে, কিন্তু চলে যেতে হবে। তার আগে তোমাদেরকে পুরো পরিবেশটা দেখাচ্ছি, তোমরা পুরো পরিবেশটা দেখতে থাকো। Eternity later. হ্যালো গাইজ, দেখো পুকুরের পাড়ে কি সুন্দর জবা ফুলের গাছ রয়েছে। দেখো কি সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে। এই একটা দেখো জবা ফুল, আর এই কামিনী চারা রয়েছে। এক সময় এই কামিনী ফুলও ফুটে। গাইজ দেখো দূরে কি একজন যেন আসছে মনে तू समझा? हाँ नहीं तू समझा नहीं। হচ্ছে। দাঁড়াও, এখানে দুটো আমের গাছ রয়েছে, বোধহয় ও আম পাড়তে আসছে। আমি কিছু সময় এখানে দাঁড়িয়ে থাকি, তারপরে কি দৃশ্যটা হয় তোমাদের দেখাই। দেখো গাইজ ও ধীরে ধীরে আসছে, আমার পায়ের আওয়াজ পেলে ও বুঝতে পেরে যেতে পারে, তাই জন্য আমি চুপ করে একটু থাকবো। গাইজ দেখতে থাকো কি ঘটে। গাইজ ও আম গাছে উঠে গেছে, দেখছি এবার ওকে ধরতে হবে। এবার ধরে ফেলেছি, আম গাছে ধরতে গিয়ে পড়ে গিয়েছে। আরে দাঁড়াও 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 মুখটা দেখি কে কে যাচ্ছে। আরে দাঁড়াও মুখটা দেখি, লজ্জায় গাইজ ও মুখ দেখাতে যাচ্ছে না, ছুটছে। আরে দাঁড়াও দাঁড়াও, কে চলে গেল, ওকে ধরতে পারলাম না, কে এসেছিল বুঝতেও পারলাম না। A few moments later. হ্যালো গাইজ, দেখো এখানে পরিবেশে ঘোরার পর ঘুরতে ঘুরতে তোমাদেরকে দেখাবো কিছু পাখি। দেখো এই দুটো পাখি রয়েছে পাহাড়ি টিয়া, এদের ডাক শুনতে পাচ্ছ নিশ্চয়ই, খুব সুন্দর ডাকে, এরা কথা বলে সুদা। এই দুটো রয়েছে পাহাড়ি টিয়া, এবং আর একটা এইদিকে দেখো রয়েছে চন্দন টিয়া। দেখছো এ কীরকমভাবে উড়ছে, দেখছো, নাইস দেখতে। এবং এই এই চন্দন টিয়াটা গলার মধ্যে দেখতে পাচ্ছ একটা দাগ রয়েছে। গাইজ দেখতে পাচ্ছ আর একটি রয়েছে চন্দন টিয়া। এই চন্দন টিয়াটা দেখতে পাচ্ছ এই অ্যাপেল খায়, তারপরে ছোলা খায়। এই অ্যাপেল এবং ছোলা খেতে ভালোবাসে, তাই জন্য একে সবসময় অ্যাপেল এবং ছোলা দেওয়া হয়। পরিবেশে ঘুরে দেখালাম তোমাকে প্রথমে প্রাকৃতিক পরিবেশটা,
তারপর দেখালাম এই চন্দন টিয়া এবং পাহাড়ি টিয়া। গাইস, দেখতে পেলে তোমাদেরকে প্রথমে প্রাকৃতিক পরিবেশটা ঘুরে দেখালাম, তারপরে দেখালাম দুটো পাহাড়ি টিয়া এবং একটা চন্দন টিয়া। দেখে কমেন্ট করে বলো যে পাহাড়ি টিয়া এবং চন্দন টিয়াগুলোকে দেখতে কেমন। পরবর্তী ভ্লগতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্লিজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।